আমরা চলে এসেছি আবার আমাদের বেড়ানোর গল্প নিয়ে। বাড়ি থেকে একটা টোটো ভাড়া করে যাচ্ছি স্টেশনের দিকে। আজ 17 জুলাই। উঠলো গাই তো পুরী যাই। হ্যাঁ, একদমই তাই। পুরী যাচ্ছি আমরা, স্টেশনে যাচ্ছি হুল এক্সপ্রেস ধরে। এখন যাব হাওড়া, সেখান থেকে রাত্রে 10:40 আমাদের ট্রেন হাওড়া পুরী এক্সপ্রেস। টিভিতে উল্টো রথ দর্শন করতে করতে ইচ্ছে জেগে উঠল প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার। তাই দেরি না করে সেই দিনই টিকিট কেটে ফেললাম আর শুরু করে দিলাম যাওয়ার প্রস্তুতি। ট্রেন এসে পড়ল। পুরী সমস্ত বাঙালির আবেগ, আর সেই আবেগে গা ভাসিয়ে আমরাও আমাদের যাত্রা শুরু করলাম। জয় জগন্নাথ। ট্রেনের জানলা দিয়ে প্রকৃতির রূপ দেখতে খুব ভালো লাগে। শ্রাবণের আকাশ জানান দিচ্ছে শরৎ আসতে আর বেশি দেরি নেই। ছেড়ে রাখিব ছেড়ে দিব না, তোমায় মনে মন্দিরে রাখিব ছেড়ে দিব না। ট্রেনই পাণ্ডবেশ্বর স্টেশন পেরোচ্ছে। ঝালমুড়ি নিয়ে নিয়েছি। মেঘ বৃষ্টির খেলায় জার্নিটা বেশ মনোরম হয়ে উঠেছে।
চা কত করে? চা 15, কফি 20, মিষ্টি ছাড়া মিষ্টি। অবশেষে দেখা মিলল বর্ধমানের মিহিদানা সীতাভোগের। এই হলো হুল এক্সপ্রেসের এসি কোচের বাথরুম। এক্সস্ট ফ্যান রয়েছে, একটা মাথার উপর ফ্যান রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিন আছে, জলও পড়ছে ঠিকঠাক, হ্যান্ড ওয়াশ দেওয়া আছে। On platform number 7, Kolkata. হাওড়া এসে পৌঁছালাম। নম্বর প্ল্যাটফর্মে বসে আছি। ট্রেন 23 নম্বর প্ল্যাটফর্মে দেবারই কথা, দেখা যাক। আর আমরা আসার সময় জন আহার থেকে খাবার প্যাকিং করে নিয়ে এসেছি। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। 10টা 40-এ হাওড়া পুরী এক্সপ্রেস ছেড়ে যাওয়ার কথা, কিন্তু 10টা 44 বাজল, এখনও প্ল্যাটফর্মে ট্রেন আসেনি। কতক্ষণে আসবে তাও জানি না।
দেখা যাক। 11:30 বাজে, এখনো ট্রেন দেয়নি। রাত 12:05 বাজছে। এতক্ষণ অ্যানাউন্স করলো যে 23 নম্বরে নয় 21 নম্বরে আসবে হাওড়া পুরী এক্সপ্রেস। কপালে কষ্ট। অপেক্ষা করে করে রাত 12:30টায় ট্রেন এলো, তাও 23 নম্বরে নয় 21 নম্বর প্ল্যাটফর্মে। खोलो खोलो আরে যেতে দাও, যেতে দাও। কোন একটা সময় 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া পুরী এক্সপ্রেস ছেড়ে বেরিয়ে যাচ্ছে। কোথায় 10:40, কোথায় রাত 1:45। এসি 2 টায়ারের বাথরুম। সব কিছুই ঠিকঠাক মোটামুটি। ঘড়িতে বাজে 7টা। ট্রেন কটক ছাড়লো। 7:10 পুরী ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে রাত্রের যা লেট হয়েছিল তা সম্ভব নয়। ঘড়িতে 7:40 বাজে। ট্রেন এখন ভুবনেশ্বর স্টেশনে ঢুকলো। দেখি এবার এখান থেকে কতক্ষণে ছাড়ে, কখন পুরী পৌঁছাবে কে জানে। আটটা 10 খুদ্দাটোর জংশন। সিঙ্গাড়া খাচ্ছি। একদম গরম সিঙ্গাড়া।
শেষ পর্যন্ত আমরা পুরী স্টেশনে এসে পৌঁছালাম। সকাল 7:10-এর বদলে 9:10-এ এসে পৌঁছালাম। এর বাইরে থেকে একটা গাড়ি করে হোটেল পৌঁছাবো। পুরী স্টেশনের বাইরে প্রচুর গাড়ি, অটো, ম্যাজিক গাড়ি সব আছে। একটু দরদাম করে নেবেন যাওয়ার জন্য। 300, 400, 200, 250 বিভিন্ন রকম রেট বলবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। পুরীর পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য এবং নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।